আপনার কি বারবার হেঁচকি উঠছে, অনেক বিরক্ত লাগছে? চিন্তার কোনো কারণ নেই। মাত্র 1 মিনিটে হেঁচকি বন্ধ করার একটি দারুণ হ্যাক আপনাদের সামনে আজকে শেয়ার করব। চলুন জানিয়ে দিই। প্রথমে 1 গ্লাস পানি নিন, একটু একটু আলাদাভাবে খাবেন। নিঃশ্বাস টেনে ধরে মাথা সামনের দিকে ঝুঁকিয়ে পানি চুমুক দিন। দ্বিতীয়ত, শ্বাস না ছাড়িয়ে পানি গিলে ফেলুন। এটা করলে ডায়াফ্রামের চাপ কমে যায় আর হেঁচকি বন্ধ হয়ে যায়। এই হ্যাকটি ট্রাই করুন, হেঁচকি সাথে সাথেই থেমে যাবে। টিপসটা কাজে লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।